নমস্কার বন্ধুরা এবং ছোট ছোট ভাই বোনেরা। তো আজকে একটা ওয়াটার কালারের ছবি দেখাবো, একটা বোটের ছবি, একটা নৌকা মাঝখানে রয়েছে তার একটা ছবি। তো তোমরা দেখো কি করে জল রঙটা করতে হয়। এবং ছবিটা কেমন লাগলো সবাই কমেন্টে অবশ্যই জানিও। এবং এরকম ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আমি রেগুলার বেসিস ভিডিও দিতে পারি না, তার জন্য দুঃখিত, কিন্তু চেষ্টা করব যে রেগুলার ভিডিও দেওয়ার জন্য। থ্যাংক ইউ, ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।